কার্তিক ঘোষের লেখা ইলিশ আর খোকা কাছিম। আকাশে বৃষ্টির মেঘ জড়ো হচ্ছে দেখে মনটা খুব খুশি হলো ইলিশের। ইলশে বউকে ডেকে বলল, চলো এবার তাহলে রেডি হই। ইলশে বউ আনন্দে আটখানা। সাগরের নোনা জল দিয়ে 2-3 বার কুলকুচি করে ল্যাজ নেড়ে নেড়ে বলল, আগে তাহলে কোথায় যাব আমরা? ইলিশ খুশিতে জলে একটু বুড়বুড়ি কেটে বলল, বর্ষায় পদ্মাই ভালো। বউ বলল, না না, আগে গঙ্গা। ইলিশ বলল, কেন? ইলশে বউ মুচকি একটু হেসে ফেললো ভিক করে, তারপর বলল, শোনোনি, গঙ্গার ধারেই নাকি আছে সেই কলকাতা, হাওড়ার পুল, পাতাল রেল, সে নাকি এলাহি ব্যাপার। ইলিশ মুখটা একটু গোমড়া করে রইল। ইলশে বউ তাড়াতাড়ি বলল, কি হলো? ইলিশ মুখটা একটু উপরের দিকে তুলে বলল, ওই হাওড়ার পুলের কাছেই নাকি ঠাকুমা জালে পড়েছিল শুনেছি। ইলশে বউ বলল, দূর, বর্ষা আসছে, থই থই করবে নদী, জলে জলে আমি এমন ডুব সাঁতার কাটবো, ধরে কার সাধ্যি। বলছো যখন তাই চলো। সাগর থেকে সকাল সকাল বউকে নিয়ে নদীর দিকে বেরিয়ে পড়লো ইলিশ। বিকেল ঠিক হয় আকাশ ঝেপে বৃষ্টি নামলো। বউ কি খুশি, নদীর মুখটা দেখা যাচ্ছে। জলের টান ঠেলে ঠুলে আর একটু ওপরে উঠলেই মিষ্টি জলের নদী, সেখানেই কিনা ডিম ছাড়বে ইলিশে বউ। তার নদীতে ঢুকেই দেখা হয়ে গেল একটা কাছিম খোকার সঙ্গে। ইলশে বউ তো খুশিতে ডগমগ। খোকাটা বেশ চটপটে, জল কেটে কেটে কেমন যাচ্ছে, যেন একটা খেলনা গাড়ি। খোকা কাছিম বললে, আমিও কলকাতা যাচ্ছি জানো তো। ইলশে বউ বলল, ভালোই হয়েছে, দারুণ মজা হবে। কেমন? ইলিশ বলল, আমরা কিন্তু গঙ্গা পেরিয়ে পদ্মায় চলে যাব, ওখানে আমার 3 মাসি থাকে। আর ইলশে বউ সাত তাড়াতাড়ি বললে, পিসিদের কথা বলো। কাছিম খোকা বলল, বা, পিসিরাও থাকে? ইলিশ বলল, তাহলে আর বলছি কি, পদ্মায় আমার বড় পিসি, মেজো পিসি, সেজো পিসি, ন পিসি, ফুল পিসি, এই 5 পিসি থাকে। কাছিম খোকা বলল, ছোট পিসি কোথায় থাকে? ইলশে বউ বলল, সে থাকে বৈগনায়, সেখানেই তার বিয়ে হয়েছে কিনা। কাছিম খোকার চোখ দুটো কি খুশি খুশি, বললে, ইস, কি সুন্দর নাম, মেঘনা। ইলিশ বলল, তুমি তাহলে একা একাই ঘুরতে যাচ্ছ? না না, কাছিম খোকা বললে, এই দেখো, বলতে তো ভুলেই গেছি, আমি আসলে যাচ্ছি আমার দাদুর দাদু আর সেই দাদুরই দাদুর কাছে। কলকাতা চিড়িয়াখানায় থাকেন, শোনোনি? ইলশে বউ হাঁ হয়ে গেল শুনে, বলল, তুমি তো বেশ খবর রাখো দেখছি। কাছিম খোকা বলল, বারে, আমাদের বাড়িতে যে বাবার একটা সুন্দর ছবির বই আছে, কোথায় যেন একটা জাহাজ ডুবিতে বাবা কুড়িয়ে পেয়েছিল সেই বইটা। শুনেই তো আনন্দে যেন তড়াক করে একটু লাফিয়ে উঠলো ইলশে বউ। অমনি নদীর পাড় থেকে হই হই করে উঠলো কিছু মানুষ। ওই ওই দেখো, ওই দেখো, ইলিশ যাচ্ছে, ইলিশ ইলিশ। মানুষের গলা শুনেই ভয় পেয়ে গেল সবাই। চুপি চুপি দিনটা কোনো রকমে কাটলো। রাত একটু বেশি হতেই খোকা কাছিম বলল, ওই তো কলকাতার আলো দেখা যাচ্ছে। ইলশে বউ তবু চুপ করে রইল। ইলিশটা একটা ঢোক গিলে বলল, এ কোথায়, কোন নদীতে এলো? এ কি বিচ্ছিরি জল। ইলশে বউ বলল, আমার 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 কেমন যেন বমি বমি পাচ্ছে। নদীর ধার থেকে একটা কোলা ব্যাঙের হেঁড়ে গলা শুনে কাছিম খোকা বলল, একটু দাঁড়াও তো, ব্যাঙ বাবুকে বরং জিজ্ঞেস করে আসি। কাছিম খোকা সুরসুর করে নদীর পাড়ে উঠে বলল, আমরা সাগর থেকে আসছি। ব্যাঙ বলল, বুঝতে পেরেছি, গঙ্গা নদীর এই বিষ জলে পড়ে অসুখ করেছে তো, এসো এসো, ওষুধ নিয়ে যাও 1 পুড়িয়া। কাছিম খোকা বলল, ইলিশে কাকিমার বমি বমি পাচ্ছে, আমারও কেমন। আর বলতে হবে না, এই নাও 2 পুড়িয়া। সাবধান, এই গঙ্গা নদীর জল একদম খেও না, বিষ, বুঝলে। বলতে বলতে ব্যাঙটা একটা ছোট্ট জলের শিশি বের করে নিজে 1 ঢোক খেয়ে নিল। তারপর বলল, ডাঙাতেই কি সুখ আছে ভাবছো? গাছ নেই, পালা নেই, শুধু বড় বড় বাড়ি, গাড়ি আর কলের ধোঁয়া। বাপরে বাপ, কালকে এই পদ্মায় পালাবো।
কিন্তু রূপলি ইলশে বউ যেন নেতিয়ে পড়ছে কেমন। ভোরবেলা গঙ্গার মাথায় বৃষ্টি নামলো ঝমঝম করে। আকাশের সেই টাটকা জলের সঙ্গে দুপারের ভোঁ কলের বিষ এসে মিশতে লাগলো চুপি চুপি। বদ্যি ব্যাং ওর বউকে আর ছেলে মেয়েকে ডেকে তুললো সকালবেলা। বলল, একটা ইলশে বউ ভেসে উঠেছে এইমাত্র, বেচারি কাকিম খোকাটাও অবশ হয়ে পড়ে আছে। বউ বলল, চলো তো একবার দেখে আসি। উত্তর পাড়ার ঘাটে তখন মানুষ আর মানুষ। একটা কাচিম খোকা আর কালচে হয়ে যাওয়া সেই রূপলি ইলিশটাকে নিয়ে কাড়াকাড়ি করছে সবাই।